কবিতাটার নাম হচ্ছে হাল ছেড়ো না মাঝি, কবি সঞ্জীব চট্টোপাধ্যায়। প্রেম আর বেল একই স্বভাবে, সময় হলে পড়বেই। প্রেম কি যাচ্ছিলে মিলে, আপনি উদয় হয় শুভযোগ পেলে। এ সেই অর্ধকুম্ভ পূর্ণচন্দ্রের মতো, গ্রহে গ্রহে যোগ হবে, তবেই হবে। আমি সেই পিয়ন করবে পেয়াদা, সমনারী ধরা বই, চিঠি আনে গুজ বই। যখন বাড়ি ফিরছে তখন হবে, ধোলাইয়ের ভয় আছে। যখন পাড়া ছেড়ে যাচ্ছে তখন পেছন পেছন যেতে হবে। বেপাড়ায় গিয়ে নির্জনে কুটুস। এবার সুযোগ এসে গেল, সে চলছে, আমি চলছি, মাঝে হাতকুড়ি ব্যবধান। বেশ যাচ্ছিল, হঠাৎ ঘুরে গেল, আবার বাড়ি মুখো। আমার পাশ দিয়ে হন হন করে বাড়ি চলল। কিছু ভুলে টুলে গেছে হয়তো। এরকম ছেলে মেয়ে আমি লাইফে দেখিনি। এসব মেয়ে ছেলে সংসার করবে কি করে, যার মতিই স্থির নেই। আমিও যদি হঠাৎ ফিরি তাহলে লোকে সন্দেহ করতে পারে, তাই অকারণ বেশ কিছু দূর সামনে হেঁটে গেলাম। প্রেমের ভিত আর বাড়ির ভিত একই জাতের ব্যাপার, খেটে খুঁটে তৈরি করতে হয়। রোদে পুড়ে জলে ভিজে বেকার একটা চক্কর মেরে আমি এলুম গোপীদার দোকানে। গোপীদা বললে, কি হলো, তুমি গেলে ওদিকে, ও এলো এদিকে, ফেরিয়েছ নিশ্চয়, কেসটা কি? বললাম, কেস আবার কি, ন্যাজে খেলছে, মহা ধরিবাজ। আগেই বলেছিলুম মেয়ে ছেলে, কি চিজ রে বাবা। শোনো বসন্ত, তুমি একটা কাজ করো। ছোটবেলা থেকে শুনে আসছি বীরভোগ্যা বসুন্ধরা। বসুন্ধরা মানে মেয়ে। তুমি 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 বীর হও। বীর হব? বীর হব কি করে, যুদ্ধ করব? আরে শোনো না, আমাদের পাড়ায় একটা বদমেজাজি ষাঁড় আছে, জানো তো? ওই ষাঁড়টার পিঠে তুমি চেপে বসে পাড়া মহল্লা প্রদক্ষিণ করো, তোমার খুব নাম হবে, আর সেই নামের টানে সে তোমার কাছে আসবে। আমি জানি এরকম রসিকতা আমাকে অনেক সহ্য করতে হবে। গোপীদা বলল, আরো একটা কাজ তুমি করতে পারো। তুমি এখন বেশ কিছুদিন শিবের মাথায় জল ঢালো। মেয়েরা যদি জল ঢেলে বর পায়, তুমি বউ পাবে। কিন্তু বউ পেলে খাওয়াবেটা কি? রোজগার পাতি তো কিছু নেই। না, লোকটার মাথায় কিচ্ছু নেই, সব গুলিয়ে ফেলেছে। প্রেম আর বিয়ে সব গুলিয়ে ফেলেছে একেবারে। সারা জীবনটাকে গুজে পয়সা আর পয়সা, আর ধামার মতো একটা ভুঁড়ি। না পড়েছে কবিতা, না পড়েছি উপন্যাস। আরে প্রেম হচ্ছে খুব খুব কাশি, রক্ত, সমাধি, আধুনিক গান। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা। প্রেম বলে তুমি নেই। প্রেমিক মরলে চিতায় পোড়ানো হয় না, সমাধি দেওয়া হয়। পাশে থাকে শিউলি, বকুল। গোপীটা যদি রবীন্দ্রনাথের গানটাও একটু মন দিয়ে শুনতো তাহলেও কিছু বুঝতে পারত। আরে পড়তে হবে না, গানটা খালি গানের দিকে রাখা। এই গানটা আমার ভালোবাসে। যেমন জানলা খুলে উনুনের ধোঁয়া আসে, অটোমেটিক আসে। বেশ ধরেছিল, জেনে শুনে বিষ করেছি পান। গলা পরিষ্কার, সুরটাও বেশ লাগছিল। গোপী পাঠা বলল, এ তো আত্মহত্যার কেস। বুঝে গেলি, গোপী যে লেভেলের লোক তাতে ওর বাপের ক্ষমতা হবে না এই গানের মানে বোঝার। আরে প্রেম যেটা কত বড় কাজ, কি দহন, কি জ্বালা। গোপীটার একটাই জ্বালা, ধারের পয়সা আদায়ের জ্বালা, পাওনাদারের কাছে তলব করার জ্বালা। একেবারে কোর্স মেটেরিয়াল। কি আর করি, নিজেই আপন মনে গাইতে লাগলাম। জেনে শুনে বিষ করেছি পান আমি, জেনে শুনে বিষ করেছি পান। প্রাণের আশা ছেড়ে সপেছি প্রাণ আমি, জেনে শুনে বিষ করেছি পান আমি, জেনে শুনে।
রবীন্দ্রনাথ ইজ রবীন্দ্রনাথ। কি বোধ, পারসেপশন, কনসেপশন, রিয়ালাইজেশন সকলের মনে ঢুকে বসে আছে ঈশ্বরের মতো। এ গান তো আমার জন্যই লেখা। প্রেমের একটা ব্যাপার লক্ষ্য করেছি, শরীরটাকে বানিয়ে দেয় জলের ট্যাঙ্ক। কথায় কথায় জল এসে যায়, লঙ্কাজি বলে নাকের জল, আর প্রেমে পড়লে চোখের জল, আর সংসারে ঢুকলে চোখের জল, নাকের জল, দুটোই।